ব্যাক টু মাই চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল 7টা, আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো দেখো আমার বেল শ্বশুরবাড়িতে ফুল গাছে কত সুন্দর বেল ফুল, আর এখন এগুলো কুড়ি ফোটেনি, আস্তে আস্তে এগুলো ফুটবে। তো এগুলো লাগানো হয়েছে, আমার ভাসুরি এই গাছগুলো লাগিয়েছেন। তো বেশ ভালোই ফুল ফুটেছে। আর এই দেখো চারপাশটা তোমাদের একটু পাড়া দেখিয়ে পাড়া নিই। পাড়া এখানে হচ্ছে উঠান থেকে আমি হেঁটে নেমে আসছি। এখানে আমার বর এখন পাড়ছে গাছের জামরুল। এটা আমার বরের নিজের হাতে লাগানো গাছ। তো এখানে জামরুল পাড়া হচ্ছে, আর প্রচণ্ড মিষ্টি জামরুল। কিন্তু এখন মানে পাড়ার সব বাচ্চারা বা বড়রা সবাই মিলে আর কি খেয়ে শেষ করে ফেলেছে। এখন যে কটা আছে এখনো ফুল আছে একটু অনেক বড় তো। বড় সাইজ দেখে আর কি পাড়া হচ্ছে। একটু আস্তে আস্তে, নইলে পড়লে রাস্তায় পড়লে ফেটে যাবে। ও আসবে না। আজ আমি তোমাদের আমার শ্বশুরবাড়ির চারপাশটা একটু ঘুরে দেখাবো। তো দেখো একটা বেশ বড়সড় পুকুর আছে আমার শ্বশুরবাড়ির সামনেটাতে, আর চারিদিকটায় গাছপালা দিয়ে ঘেরা রয়েছে। আর এটা হলো আমার শ্বশুরবাড়ির মন্দির। আর এই সাইডটা দেখো মাটি রেখে দেওয়া হয়েছে ওখানে গাছ লাগানোর জন্য। আর এটা আমার শ্বশুরবাড়ি। আর এখানে আমার কর্তা মশাই দেখো আমাকে একটা জামরুল দিচ্ছে। তো আরে বাবারে, ভালোই মিষ্টি। চারিদিকটা একদম সবুজে সবুজ, প্রচুর গাছপালা। আর এগুলো মানে বাড়ির ছেলেপুলেরাই আর কি সমস্ত গাছপালা লাগিয়েছে। দেখো পিছনে একটা খেজুর গাছ, দেশি খেজুর, ভালোই ফলন হয়েছে, এখনো পাকেনি, কাঁচা আছে। চারপাশের আকাশটা একদম স্বচ্ছ পরিষ্কার আকাশ। তো এইখানে দেখো এখানে একটা গন্ধরাজ লেবুর গাছ, এটাও আমার ভাসুর লাগিয়েছে। আর মোটামুটি 1 বছর বয়স গাছটার, তাতেই ফল ধরে গেছে, অনেকগুলোই হয়েছে। আর এই গন্ধরাজ লেবু বলো পাতি লেবু বলো আমার না প্রচুর পছন্দ। মানে ভাতের থালায় যদি এক টুকরো যদি লেবু থাকে, মানে আমি প্রচুর খুশি হয়ে যাই আর কি। তো এই লেবুটাই এখন পাড়া হবে। প্রচুর রস, কাটার পরে না এই লেবুটার মধ্যে প্রচুর মানে এই লেবুগুলোর মধ্যে প্রচুর রস। এখন আমি তোমাদের দেখাবো আমাদের গাছেরই কলা। এই কলাগুলো এখন ভালো আছে, আর ওদিকের কলাগুলো একটু খারাপ হয়ে গিয়েছে। আর এখানে দেখো জোড়া কলাও রয়েছে এর মধ্যে, কতগুলো কলা দেখো একসাথে জোড়া। এগুলো সব গাছের কাঁঠালি কলা। তোমাদের গাছটাও পরে দেখাবো। এখানে আমার বরমশাই তোমাদেরকে এই জামরুলগুলো দেখাচ্ছে, তোমরা দেখো। এইগুলো আমার এদিকে গোপাল ঘোরাও। সোনাকে দেবো। স্টেশন থেকে বাইকে আসতে মাত্র 5 মিনিট লাগে, খুব একটা দূর নয়। আর বাপের বাড়ি থেকে মাত্র 3.5 কিলোমিটার ডিস্টেন্স। তবে গ্রাম গ্রাম মনে হলেও এটা কিন্তু প্রপার গ্রামও নয়, ঠিক আছে। চারপাশে যত গাছপালা বা যত জমি দেখা যাচ্ছে সবটাই আমাদের, তাই জন্যই এখনো পর্যন্ত কিন্তু এই জায়গাটা মানে গাছপালাগুলো রয়েছে। কিন্তু আদার্স সাইডগুলোতে তো লোকের জায়গা, লোকের জমি, তারা কিন্তু প্রত্যেকে ঘর বাড়ি সব বড় বড় বিল্ডিং বানিয়েই ফেলেছে। কিন্তু এগুলো এখনও আমাদের রয়েছে বলে এখনও আমরা মানে কি বলবো রেখেছি, গাছপালাগুলো রয়েছে। আর এই পুকুরটাকে সবে কাটানো হয়েছে একটু ডিপ করে। আর এখানে দেখো থালার মধ্যে জামরুল পেড়ে রাখা রয়েছে, এগুলো পরে ধুতে হবে। আর দেখো এই পুকুরটাকে কাটানো হয়েছে, এর নিচটা না পুরো বালি মাটি, সাদা বালি, কাটিয়ে একটু ডিপ করা হয়েছে। পুকুরটা খুব একটা ডিপ ছিল না। দেখো ওই বালি লেগে রয়েছে জামরুলগুলোর মধ্যে, ধুয়ে পরিষ্কার করতে হবে, তারপরে এগুলো খাওয়া হবে। এবারে এই বছরই পুকুরটাকে কাটিয়ে মানে একটু ডিপ করেছে। আর এই পুকুরগুলোতে জিওল মাছ প্রচুর হয়, প্রচুর জিওল মাছ হয়, বর্ষার সময় প্রচুর মাছ ঢোকে। আর আমি একটু হাঁটছি, দেখো ওর আমার বর ভিডিওটা বানিয়েছে, এখানে হাঁটতে হাঁটতে আমার চুলটা খুলে গেল।
আর ওদিকে আমাদের একটা বড় বুড়ো আম গাছ দেখা যাচ্ছে। আম গাছটায় অঝোর নয়নে আম হয়েছে, মানে বলতে গেলে আমাদের মনে হয় 10টা-12টা মতো আম গাছ রয়েছে, প্রতিটা গাছেই প্রচুর ফলন হয়েছে। আর এখানে একদম মানে নেচারটা এত সুন্দর না, এত সুন্দর, মানে কি বলবো। এই দেখো আমাদের এই কলা গাছ, এটা কাঁঠালি কলা হয়ে আছে, দেখো অর্ধেকটা কাটা হয়েছে, মানে পাকানো হয়েছে, আর এখনও রয়েছে। আর এই সাইডটাতে আবার রয়েছে আমাদের কাঁঠাল গাছও রয়েছে এর পাশে। এখানে কলার ঝাড়টা এখানে রয়েছে, পুকুরের ওই পারেও রয়েছে। আর এই সাইডে মানকচু গাছ লাগানো হয়েছে। এই মানকচু একদম মানে চুলকায় না গলা, সাঁতরাগাছির মনে হয়। আর এখানে গাছে হয়েছে কাঁঠাল, এঁচড়। সেগুলো এই যেহেতু এই জাতটা ভালো বলে এটাকে আমরা পাকাচ্ছি, আর অন্য গাছের এঁচড়গুলো আমরা কিন্তু খাই। তো এখানে দেখো কলার কাঁদি হয়ে রয়েছে, মানে মানে সব রকম ফল গাছই আমাদের বাড়িতে রয়েছে। এখানে আশফল গাছ রয়েছে, আশফল গাছও ভালোই ফল হয়েছে, মানে ছোট্ট গাছ, খুব একটা বেশি বয়সও নয় এই আশফল গাছটার। আর এই দেখো দূরে একটা আমাদের তাল গাছ দেখা যাচ্ছে, আর এই তালটা সামনের সপ্তাহে শুনলাম কাটা হবে, বাড়িগুলো থেকে ঢুকে যাচ্ছে তাল তো শ্বাস ভিতরে। খাওয়া হবে, তাই কাটা হবে। আর এখানে দেখো আমাদের জমিরই একটা গাছ মারা গেছে, এখানটায় দেখা যাচ্ছে, কেমন লাগছে দেখো। আর এখানে আম গাছে দেখো আম ঝুলছে, এটা আর একটা সাইড আমাদের। এখানে একটা ছোট্ট পুকুর আছে এই সাইডে, পুকুরের ওপারেও কলার, ওগুলো হচ্ছে ডেমরে কলা, ওর থোর মোচা খেতে খুব ভালো লাগে। আর এখানে যত জমি দেখা যাচ্ছে সবই আমাদের। এখানেও রয়েছে বাতাবি লেবু গাছ, রয়েছে মেহগনি গাছ, নারকেল গাছ ডাব হয়ে আছে, ওদিকে তাল। কি? হ্যাঁ, এবার তো খুব ভালো সব কিছুর ফলন হয়েছে। ওই ডালটা খুব কালো হয়, কুচকুচে কালো, কিন্তু একটু তেতো হয়। ওইটাই ডালটা ভালো তাল। হ্যাঁ, ঘাসগুলো যে এইখানটা রয়েছে, এইখানে আমাদের অনেক গাছ টাছ লাগানো হয়, ওই লাউ কুমড়ো এইসব লাগানো হয়, কিন্তু এবছর আর লাগানো হয়নি, কারণ কারোরই সময় নেই যেত। আমার শ্বশুরও বাইরে থাকে, আমার ভাসুরও বাইরে থাকে, আর আমার বর তো বাইরে থাকেই। পুচকি দেখি, পুচকি গাছ, আম এখানে খাবি? গাছের আম কেটে দিয়েছে শাশুড়ি, খাবি? সেটাই আমরা খাচ্ছি সবাই, পাকা কাঁচা আম। আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, চলে এলাম রাতের ডিনারে। তো দেখো এখানে রয়েছে বিরিয়ানি, আমার ভীষণ ফেভারিট। তো এখানে রয়েছে একটা সলিড চিকেনের পিস, আমার মাটনের থেকে চিকেন বিরিয়ানিটাই বেশি পছন্দের। আর রয়েছে একটা বয়েলড আন্ডা, এগ, আর এখানে একটা বড় আলুর পিস।